আরেকটা দেখেন স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে? এগুলা টেম্পারেচার কন্ট্রোল ডিসপ্লে কাজ করে। হ্যাঁ কাজ করে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন অ্যাডভান্স দিয়ে দরকার হলে চালাই দেব, আপনি টিপা টুপি সবকিছু ভিডিও কলে দেখাই দেব ইনশাআল্লাহ। ভিডিও কলে দেখাই দিবেন। 321 লিটার ফ্রিজ। আচ্ছা ভিতরে দেখাই দেখেন একদম নিউ কন্ডিশন ফ্রিজ। এটা দেখে বলতে পারবে না যে কেউ পুরান ফ্রিজ প্লাস। ভাই যদি নিয়ে যায় ভাবি কোনোদিন কইতে পারবে না যে এটা পুরান ফ্রিজ। আর নিচে হচ্ছে নরমাল, হ্যাঁ ডিমের কাছে সবকিছু কমপ্লিট। ফ্রিজটা ভাই ভিতরে একদম নতুনের মতো লাগতেছে। ভাই নতুন বললেই চলে, এটা কারো ক্ষমতা নাই যে এটা পুরান বলার। ইউজ হইছে কেমন? ভাই এটা একবারে অল্প ইউজ হইছে। অল্প ইউজ হইছে। আচ্ছা এই ফ্রিজটা কত লিটার? 5-6 মাস হবে। এটা 321 লিটার। 321 লিটার। দাম কেমন? এটার দাম হলো মার্কেট প্রাইস আছে মোটামুটি 75-80 হাজার টাকা। আমি করে দিলাম একবারে 42,000 টাকা। 42 ফাইনাল। জান হলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 37 না একবারে 35 করে দিলাম। 35 একবারে 35। কত লিটার? 321 লিটার। 321 লিটার।